এখন গরু দেখালো, গরু নাই। একজন আমার কাছে কান্দাকাটি করতেছে, বাড়ি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। একজনের থেকে গাভী গরু নিছে 1,39,000 টাকা দিয়ে। নেওয়ার পরে সে বলতেছে, হান্নান ভাই আমি তো গাভী গরু বিশ্বাস করে কিনেছি, আমাকে গরু দেয় নাই, হচ্ছে গান সেই টাকাও ব্যাক দিচ্ছে না। নাম বললো আমাকে যে গরু দেয় না, টাকাও ব্যাক দিচ্ছে না। এই জন্য যে আপনারা যার কাছ থেকে গরু কিনবেন, বায়না 5,000 করে বায়না দিয়ে 2 দিন পরে লোক পাঠান, আপনার লোক আসি দেখি হ্যাঁ গরু আছে, তখন আপনার লোক দানা থাকার পরে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাড়িতে উঠে নিয়ে যাবেন। এইভাবে দেবেন, তাহলে কেউ কারো কাছে প্রতারণা হবেন না। এখন গরু নাই, আপনাকে বললো যে ঠিক আছে আমি দেবো না, একজনের গরু বাঁধা আছে, যা ভিডিও করি দিয়ে দেখা, ওই লোক জানলো না, সেই গরু যার করতে সে তো বিক্রি করে দিবে, তো ওই লোক কোথায় থেকে দিবে আপনাকে গরু? সেই জন্য যার কাছ থেকে কিনেন বুঝি শুনি দেখি, আপনারা ভালো লাগলে কিনবেন, না লাগলে না কিনবেন। কিন্তু সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে স্বপ্না ডেয়ারি ফার্মে। তো এই ফার্মে আগেও আমি কিছু প্রতিবেদন দিয়েছি আপনাদেরকে, ওনারা কিছু ভালো ভালো বকনা বিক্রি করে থাকে। তো আজকেও আমি কিছু বকনা দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে এবং এগুলোর দাম সম্পর্কে জানাবো, কী ধরনের বকনাগুলো তারা বিক্রি করতেছে এবং কী কী জাতের বকনাগুলো রয়েছে। আপনারা অবশ্যই বকনা কেনার আগে ভালো করে দেখে শুনে বুঝে, যারা ভালো জাত চিনেন তারা ভালোভাবে দেখে বকনা কিনবেন, যদি না চিনে থাকেন অবশ্যই সাথে লোক নিয়ে এসে বকনা কিনবেন। তো চলুন আমরা কথা বলি এই ফার্মের যে মালিক রয়েছে হান্নান ভাই তার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো। তো আপনার ফার্মে তো আসলাম, এর আগেও কিছু প্রতিবেদন দিয়েছি, তো বর্তমানে কী ধরনের বকনাগুলো রয়েছে আপনার কাছে? যেটা প্রতিবেদন করতেছেন ওটা তো পরের সপ্তাহে এসে পাচ্ছেন না, দেখেন আপনি করেছেন আছে নাকি, এগুলো আমার নতুন কালেকশন করেছে, দর্শকদের দেখান, যদি ভালো লাগে কথাবার্তা বলে নেবে, দেখান। তো আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, তো বকনা হিটে আসার বিষয়টা, মানে হিটে আসলে এটা বোঝা যায় কীভাবে, সেটা একটু আগে দর্শকদেরকে জানান। হিটে আসলে বোঝা যায় মূলত, মনে করেন যে একটা বকনা 16-17 মাসে হিটে আসে, আর এই 3টা কোয়ালিটি থাকে। একটা বকনা যখন হিটে আসে লাফালাফি করে একটার গায়ের পর ওঠে, আবার একটা লাফালাফি করে না ও শুধু হামলাবে, আবার একটা লাফালাফি করে না হামলাবেও না, শুধু সিমেন্স ভাঙবে, ওটা সিমেন্স দেখে দিয়ে দিতে হবে যে আসছে কিনা। লাফাবেও না হামলাবেও না, ওটা শুধু সিমেন্স ভাঙবে, ওটা দেখি দিয়ে দিতে হবে। তো আমাদেরকে বকনাগুলো দেখাবেন এবং এগুলোর দাম সম্পর্কে একটু জান। হান্নান ভাই, এটা কি জাতের বকনা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলে। হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত এটা? এটা এখনো দাঁত হয় নাই, এটা সিমেন্স দিয়ে আছে, যে কেউ নিলে এটা চেক দিয়ে নিতে পারবে, বাবাই দিতে। এটা চেক দিয়ে নিতে পারবে? চেক দিয়ে নিতে পারবে, যদি গাব থাকে তাহলে নিবে, না থাকলে এখানে ব্যাক। কয় মাসের গাব এটা? এটা 3 মাসের গাব। তলাটা যদি একটু ভালোভাবে দেখাতেন আমাদেরকে। এই দেখেন
দর্শক তলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখনো দাঁত হয় নাই। এখনো দাঁত হয়নি না? না, এটা দাঁত হয় নাই। এটা কত পার্সেন্ট আছে? এটা আমার টার্গেট যে এটা 92 হবে। 92। এটার দাম চাচ্ছেন কিরকম? এর দাম চাচ্ছি 1,35,000। 1,35,000। 1,35,000। দুধ হতে পারে কিরকম? দুধ প্রথম অবস্থায় 18-20 লিটার দুধ হবে। 18-20 লিটার হবে। 20 লিটার দুধ হবে। খুব তলা আলা আর কি। কিছুই বলবো না। দর্শক আপনাদেরকে তলাটা দেখাচ্ছি। পাশেরটা যদি একটু দেখাতেন আমাদেরকে। পাশেরটা এটা সিমেন্ট দিছি, আজকেই দিছি। আজকে সিমেন্ট দিয়েছেন না? আজকেই দিছি। তলাটা একটু দেখাতেন। এই যে, দেখো। কিছু বলবো না। এটা তো মনে হয়, এটা তো মনে হয় ফ্রিজিয়ান না? হলস্টিয়ান ফ্রিজিয়ান না? এটার বয়স কত দিন? এর বয়স 17 মাস। 17 মাস। এটা কত পার্সেন্ট আছে? এটা 85। 85। এটা দুধ হতে পারে কিরকম? এটা 16-17 প্রথমে হবে। 16-17 হবে। এটার দাম চাচ্ছেন কত? এটা হচ্ছে 1,15,000। 1,15,000। অবশ্যই তো দামাদামি করে নিতে পারবে। চলে নেবে না হলে না। পাশেরটা এটা এটা হচ্ছে রানী। রানী শঙ্কর না? এটার বয়স কত দিন? এর বয়স হচ্ছে 12 মাস। 12 মাস। এটা কত পার্সেন্টের আছে? এটা 85। 85। তলাটা যদি একটু দেখাতেন আমাদেরকে। দর্শক আপনাদেরকে তলাটা দেখানোর চেষ্টা করতেছি। আমার কাছে তো এই জন্য হাল করতেছে। এটার দাম চাচ্ছেন কিরকম? এর দাম চাওয়া আমার 75। 75,000। এটা সব সাদা, পুর জিব্বা, নাকের কোনা, সিং সব সাদা। এটাকে রানী বলে। এটা দুধ হওয়ার সম্ভাবনা কতটুকু? এটা 17-18। 17-18। দর্শক এটা 17-18 হওয়ার সম্ভাবনা আছে। পাশেরটা এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। দর্শক ফ্রিজিয়ান জাতের বকনাটা আপনারা দেখতে পাচ্ছেন। তলাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা কত পার্সেন্ট আসছে? এটা 75। 75। এটাই দুধ হওয়ার সম্ভাবনা কীরকম আছে? 15-16 লিটার। 15-16। এটার দাম চাচ্ছেন কীরকম? এর দাম চাওয়া 65। 65,000। চাওয়া 65। দর্শক এটার দাম চাচ্ছে 65,000 টাকা। পাশেরটা পাশেরটা রানী। রানী শঙ্কর। এটার বয়স কীরকম? এর বয়স হচ্ছে 11 মাস। 11 মাস না? 11 মাস। তলাটা যদি একটু দেখাতেন ভালোভাবে আমাদেরকে। দর্শক আপনাদের তলাটা দেখাচ্ছি। এটা কত পার্সেন্টের মতো আছে? এটা 75 ধরনের। 75 ধরা যায়। এটা দুধ হওয়ার সম্ভাবনা আছে কীরকম? 15-16 লিটার। 15-16 না? এটার দাম চাচ্ছেন কীরকম? এটা 60,000 টাকা। 60,000। দর্শক এটার দাম চাচ্ছে 60,000 টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। হান্নান ভাই পাশেরটা কি জাতের এটা? এটা রানী বলে। রানী শঙ্কর। রানী শঙ্কর। এটার বয়স কীরকম? এর বয়স হচ্ছে 13 মাস। পার্সেন্ট আছে কীরকম? 80 পর্যন্ত হবে। দুধ হবে কীরকম? দুধ হবে 17-16। 16-17। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তলাটা একটু দেখাতেন আমাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তলাটা। এটার দাম চাচ্ছেন কীরকম? এটা 65,000 টাকা। 65,000। দর্শক এটার দাম চাচ্ছে 65,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বকনটি। পাশেরটা পাঁচটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের বকনটি। তলাটা একটু দেখাতেন আমাদেরকে। দর্শক আপনারা তলাটা দেখতে পাচ্ছেন। এটা কত পার্সেন্টের আছে? 70%। 70 না? এটার দাম চাচ্ছেন কীরকম? এটার দাম চাওয়া 55,000 টাকা। 55,000। দুধ হতে পারে কীরকম এটার? এটা 14-15 দুইবার। 14-15 না? দর্শক এটা 14-15 লিটার দুধ হতে পারে দুইবারে। পাশেরটা শুয়ে আছে অনেক সুন্দর একটি বকন। ফ্রিজিয়ান না এটা? দর্শক এটা ফ্রিজিয়ান জাতের। তলাটা যদি একটু দেখাতেন আমাদেরকে। এটা মুন্ডি আছে। মুন্ডি না? ও দর্শক মুন্ডি আপনাদেরকে মাথাটা দেখাচ্ছি একটু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মুন্ডি জাতের বকনটি। এটা কত পার্সেন্টের আছে? 75। 75।
এটা দুধ হওয়ার সম্ভাবনা আছে কীরকম? এই 14-15। 14-15। এটার দাম চাচ্ছেন কীরকম? ওর দাম হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা। 60,000 টাকা। দর্শক এটার দাম চাচ্ছে 60,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন পাশেরটি এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। দর্শক ফ্রিজিয়ান জাতের বকনটি আপনারা দেখতে পাচ্ছেন। তলাটা যদি একটু দেখাতেন আমাদেরকে। দর্শক প্রচুর নড়াচড়া করতেছে বকনটি, তবু চেষ্টা করতেছি দেখানোর জন্য আপনাদেরকে। এটা কত পার্সেন্টের আছে? 70। এটার দাম চাচ্ছেন কীরকম? 55,000 টাকা। 55,000। দুধ হতে পারে কীরকম? 14-15। 14-15 লিটার। দর্শক বকনটিতে 14-15 লিটার দুধ দুধের হতে রেঞ্জ পারে। বেশি বাড়াই দিতে লাভ নাই। এখন যদি বলা হয় যে আমার থেকে দুধ দোয়া নিচ্ছে না, তখন যদি বলি যে এটা হচ্ছে কারণ 18 লিটার দুধ, 20 লিটার দুধ, তো এটা তো মৌখিক গল্প হবে। অবশ্যই তো অবশ্যই। মৌখিক গল্প করে লাভ কি? যেটা বাস্তবে সেটা বলতে হবে। এগুলো আছে, এটা ফ্রিজিয়ান আছে, এটা ফ্রিজিয়ান। এগুলা তো ছোট সাইজের, এগুলা আর সবগুলা তো প্রায় ছোট সাইজের। বাচ্চা তো এই মোটামুটি 55-50 এরম রেটের ভিতর আর কি। 55-50 লিটার এগুলো। এগুলা তো সব ফ্রিজিয়ান না? হ্যাঁ, ফ্রিজিয়ান। এগুলার বয়সটা কিরকম? এই 10 মাস 9 মাস দেখো। 10 মাস 9 মাস না? 10 মাস 9 মাস। এইটা কি জাতের? এটা জার্সি। এটা জার্সি না? এটা পার্সেন্ট কিরকম আছে? পার্সেন্ট কম। পার্সেন্ট কম। এগুলো খামারের জন্য পারফেক্ট না। মানে কত মানুষ অল্প টাকা কি কিস্তি উঠায় নেয়, 20-25 হাজার টাকা দাম। মানে হিসাব মূলত কথা ফার্মের জন্য লাগবে আপনাকে যেটা পারফেক্ট ফ্রিজিয়ান, হলস্টাইন, মানে নতুন নতুন এখন জাত বের হচ্ছে। এই যে ওই সাইডে আরও কিছু আছে। তো ওই সাইডের গুলা যদি একটু দেখাতেন আমাদেরকে। দর্শক ওনার ফার্মে আরও কিছু বকন রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু বকন, সুন্দর বকনগুলো। এইটা কি জাতের? এইটা বলতেছে একটু জার্সি, আমারও তার কাছে জার্সি। এখন একটু জার্সি রেটটাই বেশি আছে। আমার থেকে ভয় পাচ্ছে না। এটা দাম চাচ্ছেন কিরকম? একদম 55। 55। দুধ হতে পারে কিরকম এটা? আমার থেকে ভয় পায় না আপু। 16-17। আপু, পাশেরটা আমার থেকে ভয় পায় না। ফ্রিজিয়ান না? দর্শক ফ্রিজিয়ান জাতের বকনটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের তো বকনটি না? হ্যাঁ, এটা বড় সাইজের। এটার দাম চাচ্ছেন কিরকম? এটা 55 দিতে পারবো। 55। দুধ দুধ হবে কিরকম এটার? 14-15 লিটার করে প্রথমে দেবে। 14-15 লিটার। 15 লিটার। পাশেরটা পাশে তো ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের বকনটি। এটা দুধ হতে পারে কিরকম? 15-16 করে দুধ হবে। 15-16 না? 15-16। দাম চাচ্ছেন কত এটা? এটা 65,000। 65। 65,000 টাকা। পাশেরটা এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না? দর্শক ফ্রিজিয়ান জাতের বকনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভালো আর কি, একটু তলা না করে। তলাটা যদি তাহলে একটু দেখাতেন আমাদেরকে। দর্শক তলাটা দেখানোর চেষ্টা করতেছি, দর্শক আপনাদেরকে দেখাতে পারছি না। তো এটার দাম চাচ্ছেন কিরকম? এটার দাম হচ্ছে 55। 55। দর্শক অনেক সুন্দর একটি বকন, দাম চাচ্ছে 55,000 টাকা। পাশেরটা এটা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া না? দর্শক অস্ট্রেলিয়া জাতের বকনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত পার্সেন্টের আছে? কত 70 নিচে হবে এটা। 70-এর নিচে হবে। 70 দুধ হতে পারে কিরকম? 14-15 লিটার ভাই। 14-15 না? দাম চাচ্ছেন কিরকম এটার? এটা 55 তে দিতে পারবো। 55-তে দিতে সব পারবেন। গরু বড় হয় আর কি, অস্ট্রেলিয়া তো। হ্যাঁ, বড় হয় গরুগুলা। হ্যাঁ, বড় গরু হয়। চামচা ভালো। এইটা কি জাতের? এটা জার্সি টাইপের ভাই। জার্সি আর অস্ট্রেলিয়া মিক্সড আছে। জার্সি অস্ট্রেলিয়া মিক্স। মিক্সড আছে। তলাতে ভালো। এই দেখেন একটা গরু কি আনবেন আপনার কাছে, ওই ছোট গরুর দাম চাইছি 60,000। এইটা আবার দিতে পারো 55,000 টাকা। মানে এটা 55,000। 55,000 টাকা। দর্শক এটার দাম চাচ্ছে 55,000। তলাটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত মাস বয়স? এটা হচ্ছে 13 মাস বয়স। 13 মাস। 13 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কিরকম? যেটা 55 দিতে পারবো। 55 না? 55 দিতে পারবো। দুধ 55 মানে 53-52 তো দিতে পারবো। দুধ হবে কিরকম এটা? এটা আর 15-14 এর ভিতর থাকবে। 14-15 হবে। 14-15। তো দাম এত কম, 14-15 লিটার দুধ হবে কারণটা? কথা বলে না, যে একটা মানে বডি হবে, জাতের পর ডিফেন্স করবে। আচ্ছা, এটা বডি জাতের পরে সৌন্দর্য পরে দুধের পরে দাম হবে। এখন ওই যে আপনাকে ছোট কেউ জিনিস চেনে না। এখন ওই যে ওইগুলো আমি বলছি 65-70, এইটা তো বলতে পারতাম, কিন্তু এর বডি আর ওর বডির 1-8 দিন হবে। এইটা পরি থাকবে, ওইগুলো নিয়ে চলে যাবে। ওর একটা বাচ্চা বের হলে দুধ ছাড়লে দাম হবে 70,000-60,000 টাকা। এর একটা বাচ্চা দিলে এই কোয়ালিটিটার দাম হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আজকে তো আপনার অনেক বকন আমাদেরকে দেখালেন, তো আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01725 70 81 31, এটাই মো নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে 017 35 89 34, এই দুইটা নাম্বার আমার। সর্বক্ষণ খোলা থাকে তো? ফোন খোলা থাকে। তো দর্শক, ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম হান্নান ভাইয়ের। তো ওনার অনেকগুলো বকন আপনাদেরকে দেখালাম এবং এগুলোর দাম সম্পর্কে জানালাম। তো অনেকেই পরিবহন যে ভাড়াগুলো সেই সম্পর্কে জানতে চান, তো ভাড়া সম্পর্কে একটু জেনে নিই। তো এখান থেকে ভাড়াগুলো যদি বলে দিতেন। ভাড়া তো ভাই প্রতিবেদনেই বলি, অনেক জায়গার সিলেটের ভাড়া আপনার 14 থেকে 15 16-র ভিতর থাকে, বড় গাড়ি 20 ফুট। আপনার কুমিল্লার ভাড়া 10 থেকে 12 হাজার টাকা, ওই 12 ফুট গাড়িগুলান। আপনার চিটাগাং ভাড়া 20 ফুট গাড়ি 19-20 হাজার টাকা। আপনার চকরিয়া যায় 25, 26, 20 ফুট আর কি। এদিকে ভাড়াগুলো কিরকম? এদিকে আপনার বরিশাল ভোলাতে 14-15 হাজার টাকা। আবার ওই ছোটো গাড়ি নিলে 12,000 13,000 পাওয়া যায়। মানে এটা ডিফেন্স করে গাড়ির পরে, মানে 15-এর উপর আর কি যায় না। বড় গাড়ি নিলে 15,000 টাকা পর্যন্ত ভাড়া হয়। আর মূলত কথা হচ্ছে যারা বাইরে আছে, প্রবাসী যারা আছে, একটা গরু যার কাছ থেকে যেখান থেকেই কিনো তারা দেখে শুনে, যারা প্রকৃত খামারি, গরু দেখে 5,000 টাকা করে বায়না করি, তার লোক এখানে আসি, যখন দেখবে যে হ্যাঁ সরজমিনে গরু আছে, তখন দেখে শুনে ওর লোক এখানে থাকবে, তারপরে যেন ওই টাকা ডিলিংস করে। এখন গরু দেখালো, গরু নাই। একজন আমার কাছে কান্দাকাটি করতেছে, বাড়ি হচ্ছে আপনার নারায়ণগঞ্জ। একজনের থেকে গাভী গরু নিছে 1,39,000 টাকা দিয়ে। নেওয়ার পরে সে বলতেছে, হান্নান ভাই আমি তো গাভী গরু বিশ্বাস করে কিনেছি, আমাকে গরু দেয় নাই, হচ্ছে কারণ সেই টাকাও ব্যাক দিচ্ছে না। নাম বললো আমাকে যে গরু দেয় না, টাকাও ব্যাক দিচ্ছে না। এই জন্য যে আপনারা যার কাছ থেকে গরু কিনবেন, বায়না 5,000 করে বায়না দিই, 2 দিন পরে লোক পাঠান, আপনার লোক আসি দেখি হ্যাঁ গরু আছে, তখন আপনার লোক দানা থাকার পরে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাড়িতে উঠে নিয়ে যাবেন। এইভাবে দেবেন, তাহলে কেউ কারো কাছে প্রতারণা হবেন না। এখন গরু নাই, আপনাকে বললো যে ঠিক আছে আমি দেবো না, একজনের গরু বাঁধা আছে, যার ভিডিও করি দিয়ে দেখা, ওই লোক জানলো না, সেই গরু যার করতে সে তো বিক্রি করে দিবে, তো ওই লোক কোথায় থেকে দিবে আপনাকে গরু? সেই জন্য যার কাছ থেকে কিনেন বুঝি শুনি দেখি, আপনারা ভালো লাগলে কিনবেন, না লাগলে না কিনবেন, কিন্তু যেটাই হচ্ছে 5,000-এর উপর বায়না দেন না। আর আপনার লোক আসবে বায়না করবেন, মানে 5,000-এর উপরে মানে কেউ অ্যাডভান্স করবে না? অ্যাডভান্স করবে না, হয়তো 2 দিন পরে লিখ যা, 2 দিন পরে আমার লোক যা দেখি টাকা দিলে আসবে, এইভাবে গরু কিনুক। এখন গরু 50,000 টাকা বায়না দিল দিয়ে, আবার একজন যে বিক্রি করবে তার তো টাকার দরকারই বিক্রি করে। অবশ্যই। উনি আসলো যে ভাই আমি 10 দিন পরে নিব, 10 দিন পরে নিতে গেলে যার যেরকম সমর্থ সে কথা বলে নিতে হবে, যদি খাটে, না কাটলে লিয়া লাগবে না। এখন খামারি অনেক খামারি হয়েছে, খামারের তো অভাব নাই। খামারি দেখেন এখন অনেক খামারি হয়েছে, খামারের অভাব নাই। তে যার কাছ থেকেই যা কিনুক বুঝে শুনে কিনতে হবে। তো হান্নান ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ। তো দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম অরণখোলা হাটের পাশে হান্নান ডেইরি ফার্মে সব। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম অরণখোলা হাটের পাশে স্বপ্না ডেইরি ফার্মে হান্নান ভাইয়ের কাছে। আজকে ওনার অনেকগুলো বকনা আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানালাম যে আপনারা কিভাবে অ্যাডভান্স করে টাকা দিয়ে গাভী নেবেন বা বকনা নেবেন। তো কেউ 5,000 টাকার উপরে কেউ বায়না বা অ্যাডভান্স করবেন না, কারণ অনেকে প্রতারিত হচ্ছেন, টাকা অ্যাডভান্স করে দিয়ে দিচ্ছেন কিন্তু গাভী বা বকনা নিতে পারছেন না বা দিচ্ছে না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, ভালো থাকবেন।